Hello friends, how are you all? So today we are going to cover a new blog. So welcome to our channel again. So if you haven't watched our earlier videos for the Bali trip, go to our channel and visit and check the other videos as well. সো বন্ধুরা আমরা বালি ট্রিপের আগের ভিডিওগুলো শেয়ার করেছি অলরেডি, আপনারা অবশ্যই করে দেখে নিন। আজকের ভিডিওটা অবশ্যই করে খুব এক্সাইটিং হতে চলেছে, পেনিদা আইল্যান্ডের মতো। তো আজকে আমরা অনেকগুলো জায়গায় গেছি, টেঙ্গুরানা ওয়াটারফল, দেন Bali swing, then volcano, then coffee bean shop and central Bali. So be with us till end of the video. We request so that you can get all the informations related to Bali trip, so it will be helpful for you guys. So বন্ধুরা মিস করবেন না একদম করে, যারা আপনারা যাবার প্ল্যান করছেন অথবা যারা বালি না গিয়ে আমাদের সাথে আমাদের চোখ দিয়ে বা আমাদের ক্যামেরার সাথে বালি ভ্রমণ করতে চান, তারা অবশ্যই করে আমাদের ভিডিওটা পুরো শেষ অবধি থাকুন। আমাদের আনকাট ভিডিও, কোনো ফেক ইনফরমেশন নেই, সব রিয়েল ইনফরমেশন আপনারা অবশ্যই করে দেখুন। আর রিয়েল বিনা এডিটেড ফটো বা ভিডিও দেখতে পাবেন, যেটা কাট শুধু অল্প করে এডিট করা শুধু ভিডিওটা বানানোর জন্য। তো একদম রিয়েল ইনফরমেশন পাবেন। তো তাই অনুরোধ রইল ভিডিওটা একদম শেষ অবধি দেখবেন, ভিডিওটা ছেড়ে যাবেন না। তো আসুন আমাদের সাথে ভিডিওটা শেষ অবধি থাকুন, এবং এরপরে আরেকটা হয়তো ব্লগ আসতে যাচ্ছে আপনাদের সাথে, তো আপনারা অবশ্যই করে দেখবেন। আর আগের দিনগুলো যারা দেখেননি অবশ্যই করে দেখে নিন। আর আরেকটা, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করে সাবস্ক্রাইবটা করে যাবেন, এটা আমাদের জন্য খুব হেল্পফুল হয়। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করুন যারা যেতে চাইছে। তো এগেন ওয়েলকাম ইউ গাইজ টু আওয়ার চ্যানেল, ওয়েলকাম টু ট্রাভেল উইথ মাহেরিত, এক্সপ্লোর দ্য ইউনিভার্স। হ্যালো বন্ধুরা, আজকে আমাদের Day 3 ব্লগ স্টার্ট হলো। এটা আমাদের রুমটা, চলুন সন্ধ্যা এখন বেরোচ্ছি, বাকি 9:30। খেয়ে দিয়ে ব্রেকফাস্ট করবো উপরে রুফটপে, করে আমরা বেরোবো ক্যাবে এসেও গেছে। চলুন টাটা। তো হাই বন্ধুরা, এখন এটা যে রুফটপে চলে এসেছি, এখানে বুফে টাইপের ব্রেকফাস্ট। তো এখান দিয়ে লিফট দিয়ে এলাম আমরা। তো এখানে খাবার আছে, যে এখানে স্ন্যাক্স সবই আছে। চলো তুমি একটা গিয়ে জায়গা দেখো। আজকে মানডে, তো আমাদের ভেজ। এখানে বাটার জ্যাম সবই আছে, গ্রিল করা। ক্যামেরার লেন্স টাইম হয়ে গেছে, পরিষ্কার করে নিই। এবার স্ক্রিন দেখার চেষ্টা করি। কেক সবই আছে, কফি সেদিকে। আর এখানে বসার অ্যারেঞ্জমেন্ট, সামনে পুলের ধারে, ওখানে বিভিন্ন জায়গা ওখানে বসবো। টি কফি, এখানে বিশেষ কিছু রাইস আছে, এখানে কর্নফ্লেক্স, জুস আছে, জুস। এখানে আছে টমেটো রাইস, এখানে চিকেন ফ্রাইড রাইস, নতুন টাইপের দেখলাম খাবারটা, চিকেন ফ্রাইড আর মিষ্টি। তারপরে ক্যাপাসিটি উইথ মিটবল, এটা দিয়ে খেতে পারবো না, কালকে ট্রাই করবো। চিকেন বলছিলাম, বেশ ভালো, লাঞ্চ টাইপেরই হয়ে যাবে। আর এখানে ফ্রুটস আছে, এবার চলুন। আর এখানে পেস্ট্রি টাইপের আছে, আছে, চলুন খেয়ে। আর বাইরে যে সুইমিং পুলটা, এটা আমাদের হোটেলটা, এখানে সুন্দরটা দেখা যাচ্ছে। তুমি যাও, নিয়ে শুরু কর। কোথায়? তো এখানে যে সুইমিং পুলটা, আর এখানে আছে বার। আমরা কালকে রাতে যে Day 2 এর ভিডিওটা, ওখানে বসে খাচ্ছিলাম সমুদ্রের ধারে। সামনে সমুদ্র দেখতে পাচ্ছেন, এটা সুইমিং পুলটা। আর একদম সামনে ওখানে সমুদ্র যে দূরে দেখা যাচ্ছে। তো হোটেলগুলো, ওইদিকে এয়ারপোর্টটা, আর এইদিকে আমরা যাবো। চলুন খেয়ে নিই, দেরি হয়ে যাচ্ছে, বেরোতে হবে। টাটা, আমরা যে 9:30 বেরোবো খেয়ে দেয়। তো বন্ধুরা, এটা হচ্ছে নাসি গরেং, ভেজ নাসি গরেং। ওখানে রাইস ছিল আর চাউমিন ছিল মিক্স করা, এটা ভেজিটেবল নিয়ে নিয়েছি। তার সাথে কর্ন আর পিকল অ্যান্ড উইথ অনিয়ন বেরেস্তা। দারুণ লাগছে খেতে। নাসি গরেং এটা এদের ব্রেকফাস্টও ছিল কালকে, যেটা আমরা রাতে খেয়েছিলাম। আর এখানে চিকেন সবই আছে, চিকেন, ফিশ, এগ। তো যেরকম আলাদা আলাদা রাখা আছে নাসি গরেংয়ের পাশেই, আপনারা মিক্স করে নিতে পারেন। দারুণ খেতে, এটা অবশ্যই এটা এখানে ট্রাই করবেন। নাসি গরেং নাম হচ্ছে। আর এর সাথে নিয়েছি প্যানকেক, এগেন ফ্রুটস শরীর ঠান্ডা রাখবে। এখানে যেহেতু গরম ওয়াটারমেলন নিয়েছি অনেকগুলো। আর এর সাথে ক্যাচাপ বা এগুলো নিয়েছি, মিক্সার, জেলি। আর এটা হচ্ছে অ্যাপেল জুস, এতটা খেতে পারিনি।
তো আরেকটু খেয়ে আমরা এবার বেরোবো, দেরি হয়ে যাচ্ছে অলরেডি। আর ভিউটা একবার দেখে নিন। এবার গিয়ে আজকে কোথায় যাবো জানো? আজকে যাবো কিন্তামনি টেম্পল, গিলগিট ওয়াটারফল, আর একটা জায়গায় যাবো আমরা। তো চলুন ওখানে গিয়ে আপনার সাথে শেয়ার করবো। টাটা বাই বাই। তাও একটু নিয়ে আসো। তো হ্যাঁ বন্ধুরা, দেখুন খাবার করে নিলাম। এই নাসি করেন, ভেজ নাসি করেন, তারপরে ফ্রুটস, প্যানকেক, আর এদিকে পেস্ট্রিজ। আর ম্যাডামও খাচ্ছেন। তো আপনাদেরকে দেখাতে ইচ্ছে হচ্ছে দেখুন খাবার আছে, আর সেই জন্য আপনার সাথে শেয়ার করতে পারবো। এটা পুরোটা নেবার জায়গা, আর এদিকে পার্সিয়ান খাবারও আছে। তার ওই দিকটাতে বালিনিস খাবার আছে, ওদিকে বালিনিস, পার্সিয়ান, তারপরে স্যালাড, এদিকে অস্ট্রেলিয়ান খাবার, এদিকে অস্ট্রেলিয়ান, ওদিকে মিক্সড খাবার। এই আর কি। এবার প্রায় খাবার শেষের দিকে করে বেরোবো। টাটা। আর পাঁপড়গুলো খেতেও খুব সুন্দর, এগুলো ট্রাই করবেন দেখুন। তো এখন বন্ধুরা বেরিয়ে পড়েছি আমরা গাড়িতে। আজকে যাবো সাউথ বালির দিকে। তো আজকে আছে কিন্তামানি, তারপরে সুইং, আলোহা, হ্যাঁ একটা ওয়াটারফল আছে। তো এখানে রাস্তাটা আপনাদের দেখাচ্ছি, সুন্দর। বালিটা অ্যাকচুয়ালি ট্রাভেলস জন্য হচ্ছে স্পেশালি, খুব সুন্দর, মানে পরিষ্কার আছে দেখিয়েছে ওটা। এগুলো এখানে সব ওগুলো হোটেলই অ্যাকচুয়ালি। এখানে বাইক রেন্টে পাওয়া যায়, মানি এক্সচেঞ্জ। তো যেতে বললো মোটামুটি এখান থেকে 2 ঘন্টা মতো লাগবে। তো এখন বাজে প্রায় 10:30, যেটা ইন্ডিয়া টাইমে হয়তো এখন 8টা কি 8:30 মতো হবে। তো এটা আমাদের গাড়িটা, তাই করো। তো আমার হাত থেকে এটা নিয়ে নিয়েছে কালকের যে ব্যান্ডটা। তোমাকে ওইটুকুর টাইমের জন্য পড়তে দিয়েছি। না, পরেও করতে পারবো। পরে পড়লে ওটাতে যাওয়া যাবে আজকে যদি আবার যেতে চাই। খুব সুন্দর এদিকে দেখুন, স্ট্রাকচারগুলো একটু অন্য রকমের। কালকে যে ক্লাসের সময় দেখাচ্ছিলাম। দেখুন গ্র্যান্ড মেগা হোটেল। এগুলো বাস স্ট্যান্ডগুলো এরকম সুন্দর উঁচু করে। আর সামনে এদিকটায় দেখুন বাড়ির স্ট্রাকচারগুলো। আর এরা এখানে সব বিভিন্ন ধরনের দেবতা দেবী দিয়ে পুজো করে, তাদের স্ট্রাকচারগুলোও আছে। তো চলুন এবার গিয়ে আপনার সাথে শেয়ার করবো। আপনার জন্য তো বন্ধুরা, এখন এই তেগুনান ওয়াটারফল এখানে আমরা এসে গেছি। এখানে এগুলো আমরা ঘুরবো। এটা টাইমিং হচ্ছে সকাল 8টা থেকে রাত্রি 6টা। ওয়াটারফল ডিউরিং রেনি সিজন এরকম লাগে, সেম লাইক দিস ব্রাউন সুগার। চলুন এগুলো আমরা ঘুরে আসছি। এইদিকে পার্কিংটা, এখান থেকে আমাদের এর থেকে আসতে লাগলো মোটামুটি 1.5 ঘন্টা মতো। 11:30 বাজে। আর এখানে যে কোকোনাট ওয়াটার, জল টল সবই আছে। চলুন এখান দিয়ে এখানে টিকিট আছে। ওয়েলকাম টু টিকিট 20 করে। Stamp your hand. Thank you. এটা স্ট্যাম্প দিল এই যে হাতে, এই টিকিটটা। এখানে প্রচুর মার্কেট আছে, দেখো তোমার ড্রেসও আছে প্রচুর। এই যে এখানে কি আছে, মেইন গেট এটা, স্টেয়ার্স, মেইন টেম্পল একটা আছে, স্প্রিং ওয়াটার আছে, বার্ড কেজ এগুলো আছে, খাবার দোকান, ড্রাগন ফল আছে প্রচুর। চলুন যাই এদিকে আস্তে আস্তে। প্রচুর মার্কেটও আছে। ড্রেসগুলো বন্ধুরা, এখানে এসে আপনার ড্রেস কিনতে পারেন এরকম। যদি ক্যারি করে না থাকেন, এখানে এই ড্রেস কমন সবাই পরে, মানে টুরিস্টরা প্রচুর পরে। তো এখানে এরা টুরিস্ট, এদের থেকে দেখে হিন্দি অল্প অল্প জেনে গেছে। যেমন বলছিল নারিয়েল পালি দিয়ে এলো। তো চলুন আমরা যাই এদিকে। এখান থেকে ওয়াটারফলটা দেখা যাবে।
তো নিচে নামবো। দিকটায় দেখা এখানে সেলফি পয়েন্ট আছে। প্রচুর রোদ অ্যাকচুয়ালি। ছাতাটা অবশ্যই করে আপনারা নিয়ে আসবেন। ছাতাটা না আনলে কিন্তু আমার ব্যাগের চেনে ঢুকে দাও তো, আপনাদেরই অসুবিধা। তো ওইখানে দেখেছি সেলফি পয়েন্টে কীরকম আছে, সুন্দর দুটো মূর্তি করা আছে। উপরে একটা ক্যাফে টাইপেরও আছে, এখানে বসে আপনারা বিয়ার টিয়ার খাওয়া দাওয়া এখানে করতে পারেন। এই দেখুন সুন্দর লাগছে। এখানে ফটো শ্যুট করার জন্য ফটো তুলছে সবাই। আর ওই দেখুন সুন্দর রাস্তাটা, এদিকে সব সুন্দর লাগছে এখানে রাস্তাটা যাওয়ার। আমরা এটা দিয়ে ঘুরে ওদিক দিয়ে ওটা দিয়ে যাবো। আর এটা ওয়েলকাম টু টেঙ্গুনান ওয়াটারফল। তো নিচে ওয়াটার, ওই দেখো ওয়াটারফলটা ওখান থেকে আসছে। ওই যে ওয়াটারফলটা দেখতে পাচ্ছেন, ওইখান থেকে ওয়াটারফলটা আসছে। এসে এইখান থেকে নিচে জলটা এইখান থেকে যাচ্ছে। নিচেও একটা সুইমিং পুল, একটা রিসোর্ট টাইপের আছে, ওখানে খাওয়া দাওয়ার। তো জলটা তারপর ওখান দিয়ে নেবে, এখান দিয়ে এসে ওইদিকে যাচ্ছে। আর এখান দিয়ে ব্রিজটা বোধহয় কানেক্ট করে ওইদিকে যাচ্ছে লোকজন। চলুন এবার আমরা যাই ওইদিকে, গিয়ে দেখা আপনার সাথে। টাটা ভাই, এটার জন্য এই। হ্যাঁ ওই তো। তো বন্ধুরা এখানে যে বার্ড স্কেচ দেখতে পাচ্ছেন, সুন্দর ফটো তোলার জন্য। দিক থেকে আমরা নিচে যাব এদিকে। আর এখান দিয়ে ওই ব্রিজটা যেটা দেখালাম ওখান দিয়ে আসবো আমরা। তো চলুন তার আগে একটা এখানে ফটো তুলে নিই। একটা ফটো তুলে নিই। আর এই সামনে ওয়াটারফলটা দেখা যাচ্ছে। আর এখানে সব ওয়েটিং রুম যেখানে ফটো তুলছিলাম। চলুন টাটা। তো বন্ধুরা এখানে হচ্ছে এদিকে হচ্ছে টেম্পল, আর এই বাঁ দিক দিয়ে নিচে নেমে গেলে এদিকে ওয়াটারফল। ওই যে ওয়াটারফলটা দেখা যাচ্ছে, তো ওই নিচে লেখাও আছে। ম্যাডাম এখানে দাঁড়িয়ে আছেন। এদিকে টেম্পল আর এইদিকে ওয়াটারফল। এই নিচে এই দিক দিয়ে ঘুরে এই যে ওয়াটারফলের জলগুলো আসছে। আর ওখানে সুন্দর একটা রিসোর্ট টাইপের আছে, বা রেস্টুরেন্টও বলতে পারেন। আর এইখান দিয়ে নিচে এদিকে টেম্পলটা। চলুন এদিকে নিচে যাই, গিয়ে আমরা আপনাদের টেম্পলটা শেয়ার করবো আপনাদের সাথে। আসুন আমাদের সাথে পুরো ভিডিওটা শেষ করছি। তো বন্ধুরা এটা হচ্ছে টেম্পলটা, এটা হচ্ছে পুরা বেজি মাত্রা জিওয়া। তো এটা যে কোনো ভগবান হবে। এটা অনেক ধরনেরই বিল্ডিং, তারপরে আগের দিন কালকে যেমন শেয়ার করছিলাম Day 2 ব্লগে। এটা বিল্ডিং, তারপরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর গণেশ, তারপরে বিল্ডিংয়ের পুজো করে। সব আলাদা আলাদা দেবতা আছে। তো এটা এরকম কোনো দেবতা হবে ঠিক জানি না। গেটটা বন্ধ আছে সামনে এখানে টেম্পলটা। এবং একটা অ্যানাউন্সমেন্ট আছে, এটা পড়ে নিতে পারেন। এটা ওদের ভাষায় লেখা। উপরে আছে, টু মেন দ্য হলি অ্যাসপেক্ট দিস পূজা এরিয়া Metta Jiva, please observe the following. Women during menstruation are strictly forbidden to enter. Dress decent with strong before entering the temple. আচ্ছা, এগুলো ইনস্ট্রাকশন। আর মন্দিরের এখানটা সুন্দর একটা স্ট্রাকচার করা আছে দেখতে পাচ্ছেন। এখান দিয়ে ওখানে যাওয়া যাবে না, না নিচে গর্ত আছে দেখে সুন্দর। দেখুন এখানে ওয়াটারফলের জলটা এখান দিয়ে আসছে, আর এই জলটা যাচ্ছে। আর উপরে যে দেখাচ্ছিলাম ব্রিজটা, এটা হচ্ছে উপরে সুন্দর ব্রিজটা। তলায় কাঁচের আছে, আর সাইডে দুটো রেলিং আছে। দুটো পাহাড়ে, এদিকে একটা পাহাড়, এদিকে একটা পাহাড়ের মধ্যে কানেক্ট করছে। আর এদিক দিয়ে নিচে এখানে ওয়েট করতে পারেন। এটা ওয়েটিং এরিয়া বোধহয় বসার জন্য। খুব সুন্দর, খুব সুন্দর। এখানে অবশ্যই করে আসবেন, এসে খুব ভালো লাগলো। আপনারা যদি আসেন বালি কখনো। আর ওইখানে বসে এসে ওয়েট করছে, সুন্দর দেখুন ভিউটার সাথে, খুব ভালো লাগবে। তো বালি অ্যাকচুয়ালি পাহাড় সমুদ্র সবকটার মিক্সড ডেডলি কম্বিনেশন। ইউ গাইস শুড কাম অ্যান্ড এনজয় দ্য এরিয়া। এই বলে দাও। চলুন নেক্সট লোকেশনে আবার গিয়ে আপনার সাথে শেয়ার করছি। তো ভিডিওটা শেষ অবধি থাকবেন। আর আবার করে বলি, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেননি এখন অবধি সাবস্ক্রাইব করে যাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Those who subscribe, thank you for them. And those who haven't subscribed yet, kindly subscribe our channel. We'll share with you more detailed video like this for the different places. So be with us till end of the video. We'll cover today more places. So enjoy the things.
and be with us. ওকে, সো এখান দিয়ে যাওয়া যায়, আমরা এখান দিয়ে চলে যাবো ওয়াটারফলে। চলুন, টাটা। সুন্দর দেখুন, এখানে একটা হাওয়ার ডিরেকশনের জন্য একটা দেওয়া আছে, হাওয়ার যেদিকে দিচ্ছে সেদিকে ঘুরছে এটা। চলুন, টাটা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো এই যে ওয়াটারফল লাভ, আমরা এদিকে চলে এসেছি। হাই। তো এই যে ওয়াটারফলটা এদিক দিয়ে যাচ্ছে, আর উপরে ব্রিজটা, এখানে লেখা আছে গুড ভাইবস। অ্যাকচুয়ালি সত্যি গুড ভাইবস হচ্ছে, সুন্দর বেশ ওয়াটারফলটা দেখে লাগছে। এখানে সেলফি পয়েন্ট আছে, আর ওইদিকে দেখুন ব্রিজটা। আচ্ছা, ওইটা দিয়ে গিয়ে বোধহয় ওইদিকে যেতে হয়, ব্রিজটা উপরে। তো চলুন দিয়ে যাই। এখানে সেলফি পয়েন্টের ভিতর দিয়ে আপনার ভিডিও দেখাচ্ছি, সুন্দর লাগে দেখুন ওয়াটারফলটা। আর একটা চেঞ্জিং রুমও ছিল, যারা সুইমিং করতে চান সুইমিং করতে পারেন। নিচে এখানে জল আছে, যারা সুইমিং করতে চান সুইমিং করতে যায় পারেন। পরে ড্রেস শুধু নিয়ে আসবেন, ওদিকে একটা ওয়াশরুম, টয়লেট, চেঞ্জিং রুম সবই আছে, ওখানে চেঞ্জ করে নিতে পারেন। তো এটা পুরো ভিউটা কেমন লাগছে অবশ্যই করে বলুন। উপরেও রেস্টুরেন্ট আছে, এখানে অনেকগুলো সুইমিং আছে। চলুন বাকিটা আমরা এবার এনজয় করি। আপনার ভিডিওটা শেষ করতে থাকুন বাকি লোকেশনের জন্য। টাটা, বাই বাই। সেটা হচ্ছে টেন্টুং ওয়াটারফল, যেটা আপনার সাথে শেয়ার করুন টিকিটটা। টাটা, বাই বাই। তো বন্ধুরা দেখুন, এখানে কি সুন্দর করা আছে, আই লাভ, তারপরে আই লাভ, এটার পরে এখানে সুন্দর সুইমিং পুল দেওয়া আছে। এখানটায় স্নান করবে, আর ওখান থেকে এই যে জলটা আসছে যেটা ওদিকে চলে যাচ্ছে, উপরে ওইখানে আছে ওটা পাহাড়টা, আর এই জলটা এখান দিয়ে আসছে এই উপর দিয়ে, এখান দিয়ে এসে এখানে নাচছে। এখানে আমরা ফটো তুলছিলাম, এখানে অনেকগুলো হ্যাশট্যাগুলো দেওয়া আছে, ফটো তুলতে যাচ্ছে, সেলফি জোন। আর এখান দিয়ে ঘুরে আমরা ওইটা দিয়ে ঘুরে ঘুরে এলাম। আর যাবার জন্য এই সব ওইখানটা দিয়ে যেতে হবে, আমরা দিয়ে গিয়ে ওই দিক দিয়ে। আর যারা এমনি, এটা এখানকার জল, যারা এমনি জলে যাবে তারা ওইখান দিয়ে ঘুরে ওইখানটা সামনেটা, যেন অনেকে স্নান করতে পারে। আপনার সামনে বর্ডার লাইন দেওয়া আছে, ওটা আগে যাওয়া যাবে। আর এটা দিয়ে উঠে এটা একটা পাহাড়, আর এই পাহাড়টা এদিকে একটা পাহাড়, তো মাঝখানে দুটো সেতু আছে, ওখানটা যেতে ওখানে যেতে পারে। তো আমরা ওই পাহাড় থেকে নেবে, আর এই পাহাড়ে ওয়াটারফলটা আছে, আর উপরে উঁচু রিসোর্ট আছে। তো এই আর কি ভিউটা। চলুন এবার আমরা যাই, পরে আমরা স্পটে যাবো। তখন আমাদের সাথে থাকুন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব আবার করে যাবেন। টাটা, বাই বাই। ভালো লাগলে অবশ্যই করে লাইক করেন, আর কমেন্টে বলুন এখানকার কোন জায়গাটা বেশি ভালো লাগলো, এই ওয়াটারফল আর টেম্পলের কোন স্পটটা বেশি আপনাদের ভালো লাগলো সেটা শেয়ার করুন, আর কমেন্টে অবশ্যই করে এখন লিখুন। আর পরের স্পটে আমরা কোথায় যেতে চলেছি সেটা আপনারা গেস করে যারা এসছেন অলরেডি তারা লিখুন পরের স্পট কোথায় যাচ্ছে আজকে। আর এটা আপনাদের জন্য কোশ্চেন হলো, এটা বালির কোন দিকে, নর্থ, সাউথ, ওয়েস্ট, ইস্ট। তো সেটা আপনারা কমেন্টে লিখুন। আর এখানে দেখুন প্রচুর অস্ট্রেলিয়ান স্নান করতে আছে, আর ইন্দোনেশিয়ান, এটা ইন্দোনেশিয়া। তো প্রচুর অস্ট্রেলিয়া, মানে সামনাসামনি অস্ট্রেলিয়া, এটা প্রচুর এখানে স্নান করতে, মানে আসতে দিচ্ছে, সেও করে। আর এখন কিছু কিছু রাশিয়ানও আসছে, ইন্ডিয়ান তো প্রচুর আসেই, ওই আর কি। চলুন টাটা, চলো যাই। আরেকবার ভিউটা দেখাচ্ছি, এটা পুরো গোয়ার দুধসাগরের মতো লাগছে অনেকটাই। গোয়ার দুধসাগর যারা গেছেন তারা বুঝতে পারবেন নিশ্চয়ই, এটা গোয়ার দুধসাগর পুরো লাগছে, পুরো জলটা ভেঙে পুরো সাদা হয়ে যাচ্ছে, আর দেখতে পুরো দুধসাগরের মতোই লাগছে ভিউটা। আর ওইদিকে দেখুন সুইমিং করছে উপরে। আর আমাদের এরকম অ্যালোহা সুইং আছে আগে গিয়ে, আপনাদের যেরকম জিজ্ঞেস করছিলাম আমরা আগে কোথায় যাব, তো আগে অ্যালোহা সুইং আছে, ওখানে আমরা যাবো, ওখানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। তার আগে একটা দুটো স্পট আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি আর কি। এই কফি প্ল্যান্টেশনের এখানে এলাম, কফি প্ল্যান্টেশন, ওকে। তো এটা কফি প্ল্যান্টেশন এখানে। This is coffee tree, and that's the small bean. That's the coffee bean. Okay. But green color of coffee that's still young. Later they come to red color. Okay. So after red color, we can harvest all of them, and we process to make powder. Inside you can see that's the process. And that's the cocoa fruit. Okay. For chocolate. The cocoa fruit. Okay. Yeah, but Chocolate. red cocoa they're still young. Later they come to yellow color. Okay. When okay. you open, inside they have lot of the seed, around 20 until 25 of the seed, so depend of the size. Okay. We take it all, we process to make powder, and then we mix with the coffee. So we have cocoa and coffee together. Oh, okay. Okay, that's nice. Cocoa and coffee এখানে হয়। এটা কিনতামানি যাওয়ার দিকে।
এদের প্ল্যান্টেশন গার্ডেন, এটাই আর কি বোঝাচ্ছে। একটা কফি গাছ দেখালো, একটা কোকো গাছ দেখালো, এটা এখানকার লোকাল এদের আছে। এখানে কফি খেলে কফি খেতে পারো। And we still use cow dung also here for fertilizer, for organic compost. ওকে Because in this farm we didn't use chemical, so all we use the organic. ওকে, এখানে যে গরু আছে, এই যে গরু দেখো এখানে ভিতরে এই যে গোশালা আছে, তো ওদের এখান থেকে গোবর And we নিয়ে have also special coffee here from animals. We know luwak coffee. ওকে So in here we have the animal, but we keep our animal that we showing for people, and we get the coffee directly from the jungle, because on the jungle the luwak we can get the best coffee here. So The best coffee in it? luwak coffee. Luwak coffee. Yeah, okay. Because the animal they have good instinct, they only pick the best coffee bean from the tree. ওকে, তো লুয়া কফি হচ্ছে বললো যেটা। So luwak also they like vegetarian animals, because they eat only some fruit like papaya and banana. ওকে So you the luwak. Luwak that's family of raccoon or mongoose family. This is the luwak. Oh, Normally luwak only active in the night time. They like nocturnal animals. nocturnal animal. Okay. লুয়া, দিস ইজ কাইন্ড অফ ফক্স, Raccoon, রাকুন। ওকে raccoon or mongoose family. ওকে, এটা হচ্ছে রাকুন বা মঙ্গস ফ্যামিলি। ফ্রম দেয়ার হোয়াট অর্গানিক ইউজ ফর? So we get the coffee from poo of animals. ও ওকে Okay. ওকে, সো ইউ কালেক্ট দ্য পুজ অ্যান্ড দেন গিভ টু দ্য প্ল্যান্টস, No. দেন The luwak they eat the coffee bean, Uh-huh. and they come the poo. We collect that and we process to make coffee. ও Okay. ওকে I show you the process inside. ওকে, তো রেকুন টাইপের, এই যে ঘুমোচ্ছে এখন রাত্রিবেলা বেরো। They are nocturnal animals. হ্যাঁ, They are the nocturnal animals. নকটার্নাল মানে? রাত্রেবেলা বেরোয়। ও, নিশাচর প্রাণী এরা। So this is how we process the coffee. Everything we use by hand. So inside of the box, Okay. this is the luwak coffee. ওকে So the coffee come out from animal. They come out still coffee bean like this. Okay. But this is like unwashed. So this is after we wash by hot water, and then we dry. After we dry, we remove the shell until we get the clean bean like this. ওকে So when you see, like never contact with the poo. Outside dirty, but inside very clean like this. ওকে So don't worry when you drink luwak coffee. This is Bali coffee. This is luwak coffee. Okay. The color different. Okay. And this is cocoa or chocolate. And we have type of spices. We make it for the tea. Because in Bali we don't have tea leaf or tea plantation, so we make it tea from spices like herbal tea. Okay. That you can try. And next process of coffee, we do roasting over there. ওকে So we roasting the coffee. That's around 45 minutes for 1 kilo. We count the change to dark and then pounding. The last process we do sifting like this. ওকে, You can see. after fry you after fry, so like this then Yeah. grind. Yes. Oh So today we process Same Bali coffee. coffee. It's not the luwak, because here we process coffee like step by step. Yeah. Luwak coffee the same process, and you can smell luwak coffee here. এই বেগুনের হাগা দিয়ে। Yeah, it smells good. So the smell different, the taste different, but same process. Now have sit down there. I will come with the tester, so we can get free tester here, coffee, tea, and hot chocolate. But that's not include my luwak coffee. If you want to taste the luwak coffee, we charge you 50,000 rupiah per 1 cup. Okay. Later, if you're interesting to buy, we have small shop here. ওকে, সো এটা হলো এদের এখানের রেস্টুরেন্টটা, ক্যান্টিক। তো এদের এখানে কফি বানানো হয়, আর লুয়া কফির হচ্ছে যেটা রেগুনের অর্গানিক প্রসেস করে কী করলে ঠিক বুঝতে পারলাম না, এবার জেনে নেবো। এই সে সামনে পাহাড়, পাহাড়ের ধারে আমরা এখানে হচ্ছে কিন্টামনি যেটা ভলক্যানো আছে, ওখানে গিয়ে দেখবো। তো চলুন একটু কফি ট্রাই করে দেখে নিই, তারপরে কী বলতে হবে। তো এতগুলো ধরনের
And tea, which tea is good? Mangosteen and Rosella. Give me one. Which I is give best? you the Best one. mangosteen. Okay. So এগুলো সবই খাওয়াবে, এগুলো ফ্রিতে। আর আপনার How about লুয়া luwak কফি coffee? 50k. Yeah. Would you like to try? Yeah, I'll try one lua coffee. One cup. Okay. But after some time give, I'll just end this, then I'll bring. Okay. So Others, you can taste that first. Yeah. I'll end this, then I'll try lua Okay. last. Okay. Later you can order it. Yeah. So এটা টি কি দি বললো এটা? Orange. What tea? Rosella. Rosella tea. So it is a Rosella tea is rich in antioxidant, Wow, it's very refreshing. minerals and fiber. এত ধরনের আছে টি। আর একটা আমরা কফিও নিয়েছি, তো ওগুলো ফ্রাই করে দেখবো। আর লুয়া কফি হচ্ছে 50k পার কাপ। তো চলুন এটা ফ্রাই করি, খেয়ে আপনাদের জানাবো কেমন। টাটা, বাই বাই। এতগুলো ধরনের চা আছে। এটা অ্যাফোগাটো কফি, তো এটা নতুন। এদের নাম হলো ক্যান্টিক এগ্রিকালচার। থ্যাংক ইউ ফর ভিজিটিং অ্যান্ড সাপোর্ট। তো এরা কফি টি বানায়, এদের যেটা দেখালাম আগে বাগানটা। তো বিভিন্ন ধরনের আছে। এটা টারমারিক টি, এটা লেমন টি, এগুলো সব ফটো অনুযায়ী দেওয়া আছে। যেগুলো অফার দিয়ে সব কটাই ট্রাই করতে পারে, সব কটাই ফ্রিতে। আর যদি লুয়া কফি খেতে চান তাহলে লুয়া কফির জন্য আলাদা করে 50k মানে হচ্ছে ধরুন আপনাদের হিসাবে হচ্ছে 250 টাকা। এতগুলো ট্রাই করে 250 টাকা ঠিক আছে। আর পাউডার ওদের মেন বিজনেস হচ্ছে আপনারা যদি নিয়ে যান। তো বেশি অ্যামাউন্ট নিলে অ্যাকচুয়ালি ফ্লাইটে ধরে পাউডার জাতীয় জিনিস। তো ওগুলো ট্রাই করি, দেখি যদি একটা দুটো নেওয়ার ইচ্ছা তো নেব। তো চলুন বন্ধুরা, টাটা। সবাই এমনি ট্রাই করছে। আর এই সুন্দর পাহাড়ের ধারে একটু কফি খেতে বেশ ভালোই লাগছে। টাটা, বাই বাই। তো বন্ধুরা, এটা হচ্ছে লুয়া কফি ছিল, যেটা হচ্ছে 50,000। তো এখন আমরা খেয়ে বেরোবো কিন্টামানি, যেটা হচ্ছে ভলক্যানো। আর সামনে ওইদিকে একটা পাহাড় আছে। তো 75k টোটাল হলো বিল, 75,000। এই যে 75,000। তো চলুন এবার বেরোই। থ্যাংক ইউ। এদিকে এক মাউন্টেন আছে, সুন্দর বসার জায়গা। এটার নাম হচ্ছে ক্যান্টিক এগ্রিকালচার অফিস জায়গা। তাই আমাদের সার্ভ করছিল এদের কিচেনটা। তো চলুন টাটা, সবাইকে দেখাবে নেক্সট দেখে। এটা হচ্ছে কিন্টামানি হচ্ছে একটা ভলক্যানো। আপনারা লিখুন এটা কোন লোকেশন। টাটা সবাই। মানে কোন লোকেশন মানে হচ্ছে কোন দিকে, সাউথ, নর্থ ইস্ট, হুইচ ভ্যালি সাইড। চলো বাই ফ্রেন্ডস, do continue with the next clips, so keep watching till end of the video. And this is the lagoon, I'll show you again. এটা হলো লেগুনটা, ভিতরে আছে। এটা দেখা যাচ্ছে, লেগুনটা দেখতে পাচ্ছেন, শুয়ে আছে। দিনের বেলায় ঘুমায়, রাতে বেরোয়। যে এখানে গাছের তলায় পটি করে, সেগুলো তুলেই লুয়া কফিটা হয়, সেটাকে প্রসেস করে। খেতে ধরে ভালো না, তার থেকে অন্যগুলো বেশি ভালো। চলুন টাটা। তো বন্ধুরা, এটা আমরা এসে গেছি কিন্টামানি ভলক্যানো। তো এই যে উপরে এইখান থেকে আমরা নামলাম। তো এখানে এই যে নেল পলিশ করার জন্য, আর সুন্দর এখানের ভিউটা। তো আপনার সাথে শেয়ার করছি। এবার নিচে যাবো, উপর থেকে দেখুন আরও সুন্দর লাগছে। এখানে একটা রেস্টুরেন্ট আছে, যেটা পুরো ভিউটা পাওয়া যায়। এখান থেকে দেখুন জলটা, আর দিকে পুরো দুটো পাহাড় মাঝখানে জলটা এখানে আছে। একটা ওয়াটার বডি আছে, খুব সুন্দর লাগছে। চলুন দেখে নিই পুরোটা, তারপর আপনাকে বলছি, তারপর আপনার সাথে শেয়ার করি। হাই ফ্রেন্ডস, সো এটা হলো যেই আপনারা বলছিলাম কিন্টামানি। ক্যামেরার সামনেটা মুছে দিলাম একবার। কিন্টামানি যে ভলক্যানো, সেইটা ভলক্যানো ইরাপশন। আর এখানটা হচ্ছে একটা লেক আছে, ওয়াটার বডি। তো এর সামনে লেকটা, আর এইখানে এই যে এটা হচ্ছে কিন্টামানি ভলক্যানো। এখান থেকে ইরাপশনটা হয়েছিল 1963-তে। তো সামনে যে কালো কালোগুলো আছে, ওখান থেকে ভলক্যানো ইরাপশনটা, ওটার জন্য স্টোন আর
বালি এসছে। তো এখান দিয়ে নিচে এই রাস্তাটা দিয়ে এখান দিয়ে ট্রাকগুলো যায় বা এখানে নিচে জনবসতিও আছে। এখান দিয়ে ঘুরে এদিকে নিচে রাস্তাটা দেখা যাচ্ছে, ক্যামেরা অতটা আসছে না। তো বালিগুলো কালেক্ট করে ওরা নিয়ে যায়। আর এটা পুরোটা এটা হচ্ছে সকালবেলায় ট্রেকিং হয়, সকাল 4টা থেকে স্টার্ট হয়। আর সুন্দর দেখুন মেঘেদের ওখানে কি সুন্দর পাহাড়ের সাথে মিল হয়েছে, ওখানটা দেখতে সুন্দর লাগছে। আর এখানে এই যে উপর থেকে পুরো ভিউটা এখানে দাঁড়ানোর, আমাদের পার্কিংটা ওইদিকে হয়েছিল। আমরা এখান থেকে নিচে দিয়ে নেবে এখানে এলাম। আর ও এখানে করাচ্ছে, নেল পলিশ করাচ্ছে। তো যেটা হচ্ছে প্রথমে বলছিল একটা হাতে 50, তো আমি দরদার এখানে করতে হয় 50K, মানে 50,000 আইডিয়ার নেল পলিশের। তো বললাম দুটো হাতে করাবে, তো দুটো হাতে 80 বলছিল। তারপরে বললাম 50 হলে লাস্ট করাবো। তো দুটো হাতে হচ্ছে 50,000 আইডিয়ার। 50,000 আইডিয়ার মানে হচ্ছে আপনাদের 20,000 আইডিয়ার মানে ধরতে পারেন 100 টাকা ইন্ডিয়ান রুপিসে। তো 50,000 মানে ধরুন হয়ে গেল আপনাদের 10 আইডিয়ার মানে হচ্ছে আপনার ধরুন তাহলে 50 টাকা। তাহলে 50 মানে হচ্ছে 250 টাকা। 250 টাকায় 10টা আঙুলের নো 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 ম্যাম, আই টেল ইউ নো নো নো। সো এটাই আর কি। আর এখানে এমনি সেলিংয়ের জন্য এরা আছে লোকাল লোকেরা, তো এই আর কি বলছে। তো আমরা তো একটা নিলাম ওনার কাছ থেকে। এখানে যে নেল পলিশ করাচ্ছে সেটা আপনাদের দেখিয়ে দিই। তো এই যে নেল পলিশ করাচ্ছে এবং ট্যাটু, নো নো ট্যাটু, এই যে ট্যাটুর জন্য এখানে বলছে Temporary. ট্যাটু। নো ম্যাম, এই যে ট্যাটু আপনারা করাতে পারেন। নো নো নো, সি ডোন্ট ওয়ান্ট। I don't want. সো এই যে I don't want. পলিশ হয়েছে This is very nice. 50K for 2 hands, 10 nails. 10 nails. So ma'am is going. 3,500 per t-shirt. সো এটা হয়ে গেলে এবার আমরা বেরোবো, ফটো তুলে নেবো। হালকা বৃষ্টি শুরু হয়েছে, ইটস রেনিং বিট, ক্লাউডি ওয়েদার। সো ডিউ টু ক্লাউড the volcano is not able to see, it's cloudy there. হালকা মেঘ করে আছে ওখানটা, ভলকানোটা নাহলে দেখা যায়। তার রেনি সিজন বলে এরকম ক্লাউডি থাকে। আর বাকি সময় রেনি সিজন না হলে প্রচণ্ড গরম, এমনিও এখন গরম, কারণ বৃষ্টি হালকা পড়ছে বলে পিটপিট করে মানে ছোটো ছোটো, তো তাই জন্য আর কি কম। তো চলুন এটা আমরা এক্সপ্লোর করি, আপনারা আমার সাথে ভিডিওতে শেষ অবধি থাকুন। এরপরে আমরা যাবো টানা লট, তো ওখানে গিয়ে দেখবো। তো চলুন, এখানে সবাই যে ফটো নিচ্ছে দেখতে পাচ্ছেন, আমরা ওখানে নিয়ে নিই। এই যে দেখুন দুজনের কাছে নেল পলিশ করাচ্ছে দুটো হাতে, যেটা পড়ছে 50K। আপনাদের দেখিয়ে দিই, 50K মানে এই দেখুন 10,000 একটা নোট, 50K। তো 10,000 করে 30, আর এই দেখুন 20,000, তাহলে হলো গিয়ে আপনাদের 50K নেল পলিশ। ডিজাইনিং করে দেবে। তুমি কালোগুলো তুললে না? না, কালোর উপরেই করেছি। চলুন, নেল পলিশ হয়ে গেল। 50K মানে আপনি যেরকম বললেন, 10K মানে ধরুন 50 টাকা, 50K মানে 250 টাকা। 250 টাকা নেল পলিশ করালো। ম্যাডাম কেমন লাগছে বলুন, তো এটা উঠবি কিনা ধরো। আর একটা ফটো নিল, ওকে, থ্যাংক ইউ। একটা ফটো নিল কিন্তামানি, এই সরি টানা লজ যেটা আমরা যাবো। নো থ্যাংক ইউ। Harley cycle ya? নো, This cement নো, 5,000. কি সুন্দর এগুলো, 5,000। Yeah, open designing. থ্যাংক ইউ। This one 2,000. This cement. Harley এটা 2,000. 5 ফ্রেন্ডস, আবার দেখা হবে আমাদের No, যে 5,000 no. নেক্সট স্লট আছে, সেখানে গিয়ে সেই ক্লিপ আপনাদের সাথে দেখা হবে। ভিডিওটা শেষ অবধি থাকুন। টাটা, বাই বাই। লোহা যেখানে বালি সুইং হয়, আর এদিকে বাঁদিকে দেখুন আমরা সুন্দর নেবে যাচ্ছি, কি সুন্দর পাহাড়ের মধ্যে রাইস মিল, তারপরে রেস্টুরেন্ট ক্যাফে করা আছে, খুব সুন্দর লাগছে। ক্যামেরা তো ওটা আসছে না ভালো, তো রোডটা খুব সুন্দর। আর এদিকে দেখুন সুন্দর লোকে নেমে যাচ্ছে, এই দেখুন আই লাভ বালি। উইল স্টপ ওভার হেয়ার, No. Cannot stop. can you stop for take one photo? Stop. The people stay. Oh, okay. So many like that. Okay. Yeah, we can see. Yeah, just from the car. Go a bit slow. বাঁদিকে দেখো,
নাইস প্লেস। বাদিকে খুব সুন্দর ভিউগুলো, ঘর পাহাড়ের মাঝখানে ঘর কেটে কেটে ফার্মিং, তারপরে এই করা আছে ঘোরার জন্য, সুন্দর লাগছে দেখতে ভিউটা। মানে ক্যামেরা অতটা ভালো আসছে না, তো তাও আর কি আপনার সাথে শেয়ার করলাম। চলুন আলোহাতে গিয়ে আপনার সাথে দেখা হবে। টাটা।